ওয়েলকাম টু মাই চ্যানেল। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। এই গরমে তোমাদের জন্য আরও একবার নিয়ে এসেছি শরীর মন ঠান্ডা করার মতন একটি রেসিপি, সেটা হলো তরমুজের শরবত। আশা করি তোমাদের সবার ভালো লাগবে, তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলো দেখা যাক আজকের রেসিপিটি। বন্ধুরা, তরমুজের শরবত বানানোর জন্য আমি একটি বড় সাইজের তরমুজ কিউব করে কেটে নিয়েছি। নিয়েছি হাফ কাপ চিনি, তবে তরমুজ কতটা মিষ্টি তার উপর নির্ভর করে তোমাদের পরিমাণ মতো চিনি নিতে হবে। আর নিয়ে নিচ্ছি লেবুর রস, 1 চা চামচ বিট লবণ। শরবতটিকে ঠান্ডা ও গার্নিশ করার জন্য আইস কিউব। প্রথমে আমি মিক্সার জাগে কিউব করে কাটা তরমুজগুলো ঢেলে নিচ্ছি। এরপর পরিমাণ মতন চিনি এবং বিট লবণ নিয়ে নিলাম। এবার এটিকে ভালো মতো মিক্স করে নেব। বন্ধুরা, দেখতেই পাচ্ছ ভালো মতো মিক্স হয়ে গেছে। এবার লেবুর রস দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তরমুজের শরবত তৈরি হয়ে গেছে। এবার এটিকে গ্লাসে ঢেলে নেব। এবার তরমুজের স্লাইস ও আইস কিউবগুলো দিয়ে সাজিয়ে পরিবেশন করব। বন্ধুরা, ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো ও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। থ্যাংক ইউ, পিস আউট।